বাবাই জম্পু চুকনি বাবাই ঘুম থেকে উঠে গেছো নাকি তুমি? ও বাবা রে, কি করছিলে তখন? বেলা দেখি 1:30 বাজতে চললো। কি করছিলে? অনুদের ছিলে নাকি? বাবাই ও বাবাই কি অর্ডার দিয়েছ? ব্যাঙের ছাতা অর্ডার দিয়েছে বলছে। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। তো কেমন আছো তোমরা সবাই? আজকে ব্লগটা স্টার্ট করতে অনেক লেট হয়ে গেল, কারণ 11টার দিকে আমি ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে ব্রেকফাস্ট করে ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে আস্তে ওই 12টা বেজে গিয়েছিল। 12টা বেজে গিয়েছিল। তারপর ভাইয়ের কিছু কাজ ছিল, ল্যাপটপে পড়ছিল, তো তার জন্য আর মানে ওর সাথে ছিলাম, তো আর বেশি মানে মোবাইলটা করতে পারিনি। তো এখন একটু ফ্রি হয়েছি, তাই ব্লগটা স্টার্ট করলাম। আর কালকের ব্লগটা আমি এখন এডিট করি নেই, সেটাকে এডিট করতে হবে। আর অলরেডি তো 1:30 বাজতে ছিল, আমি স্নানও সারিনি এখনো, তো স্নানটা সেরে আসবো আগে, তারপর বসে ভিডিওটা। আর এইখানে বাবাই যে কাঞ্জু কাঞ্জু করছে কেন? কুলে ওঠার জন্য এরকম করছে। যদি করো জানো বাবা দিয়ে বাবা নে বাবা নিয়ে কি হচ্ছে ভাই? কি করছে টেনে টেনে? ভাই খেলছে। দুষ্টু করেছে দাদা ভাইটা। হ্যাঁ দুষ্টু করিনি তো, ভাই দুষ্টু করেছে। না তুমি কালকে ভাইকে ফেলে দিয়েছো, তুমি ধাক্কা মেরে। কেন ফেলেছিলে ভাইকে ধাক্কা মেরে? হ্যাঁ আর যদি ভাই তোকে ধাক্কা মেরে ফেলে দেয়, হ্যাঁ এখন যদি ভাই তোকে ধাক্কা মারে কি হবে? আবার কি হয়েছে? ফেলু করো, ফেলু করো। হ্যাঁ ওই যে ফেলু করো, দাদা ভাই এসেছে। চিল্লা করলে গলা ব্যথা করবে, চিল্লা করলে গলা ব্যথা করবে। গলা ব্যথা করবে। আমি এখানে বসে আছি তো, আমি এখানে বসে আছি, কোথাও যাব না। আমি কোথাও যাব না। গলা ব্যথা করবে, চিল্লা করলে গলা ব্যথা করবে। ভাইকে বলো আবার চিল্লাতে গলা ব্যথা। কি হচ্ছে বাবা? আমি এখন নিজে বসতে বসতে শিখে গেছি। এইদিকে বেদ দেখছে আইপিএল, আরসিবি ভার্সেস এসআরএস। বাবা কি দেখছি তুমি? কি বিজি খেলা দেখতে। বাবা আরসিবির খেলা বলে কথা, দেখতে পাচ্ছে না যে। এই বাবা বাবা বেদাঙ্কিত পাল যাবে আরসিবির টিম হয়ে খেলতে, বাবার ফেভারিট টিম।
को 6 बजे करेंगे आमना सामना धर्मशाला हिमालय में एक और बड़े हाई स्कोरिंग कॉन्टेस्ट हाई स्टेक कॉन्टेस्ट के बीच में ज्यादा आईपीएल का इनक्रेडिबल सीजन কি পাইছাম মানে पे मुस्कान विराट कोहली ये सुकून है আর শক্তি পাইছাস না রে উনি যেন আগলে দে पिछले ओवर की आखिरी गेंद पे यहाँ अच्छी एरिया में आगे की तरफ कि आप ऊपर से शॉट खेले उसके नीचे से काफी बहुत अच्छे शॉट खेले और यहाँ पर अच्छी कैच बॉल के बिल्कुल नीचे आए সাইরনে লিখে দে বাবা দাদু আমি চলে যাই আমি চলে যাই চলে যাই বাবা চলে যাই আমার তো টিভি দেখতে প্রায় 11টা বাজে আর ডিনার হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করে নিয়েছি ডিনারটা, আর ব্রেক নিয়েছিলাম, খিদা পেয়ে গেছিলো তার জন্য আর কি। তো বেদকে মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে, তখন তো মানে টিভি দেখছিল, খেলছিল, আর কাকিকে দেখে মানে কাকির সাথে চলে যাবে তার জন্য অনেক কান্নাকাটি করছিল। নতুন করে দেখতে পাচ্ছি এগুলো, খুব দেখে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন বসে যাবো কাজে, সেট আপটা নিয়ে যাবো ভিতরে। আর আজকের ব্লগটাকে তবে এখানে অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার আর ভিডিও। প্লিজ ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। কাল দেখা হচ্ছে একটা ব্লগের সাথে। টেক কেয়ার, থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। Yeah, please come make 'em